সাধারণ জগতের ঠিক পাশে 3 জোড়া শিশু হাঁটে জাদু আর রহস্যের পথে। তাদের শরীর মানুষের মতো, কিন্তু মাথা পুরো টিয়া পাখির মতো। তারা দেখে এক ভিন্ন দুনিয়া, যা কেউ দেখে না। বাগানে তারা ফুলের সঙ্গে ফিসফিস করে, হাওয়ার সঙ্গে হাসে। ভাসমান গ্রন্থাগারে তারা খুঁজে ফেরে ডানাওয়ালা গোপন কথা। আর তারাভরা আকাশের নিচে দাঁড়িয়ে স্বপ্ন দেখে এক অজানা পৃথিবীর। তারা অভিশপ্ত নয়, তারা নির্বাচিত। টিয়ামাথাওয়ালা শিশুরাই নীরব জাদুর প্রকৃত রক্ষক।